যাবে। আর তোমরা তো জানোই আমার ভর্তা কত পছন্দ। আমি একটা ভর্তা দিয়ে পুরো 1 প্লেট ভাত খেয়ে ফেলতে পারি, এত বেশি পছন্দ আমার ভর্তা। আর ভর্তার মধ্যে যে শুটকির ভর্তা আমার পছন্দ, এটা তো তোমরা সবাই জানো। যারা যারা ওই ভিডিওটা দেখেছো তারাই জানো, আর অন্য কেউ তো জানে না, বুঝেছো? এবার আমি একটু লেবুটা চেপে নিলাম। এবার আমি খাবো বরবটির ভর্তা দিয়ে। খেয়ে নিলাম বরবটির ভর্তা, এবার খাবো শুটকির ভর্তা দিয়ে। টেস্টি। বাই।